Hello everyone, welcome to another video and welcome to my YouTube channel. Actually অনেকেই বলতেছিল যে হচ্ছে ভাই নতুন বাইকে ব্রেকিং পিরিয়ড কীভাবে মেনটেন করতেছেন বা অ্যাকচুয়ালি ব্রেকিং পিরিয়ডটা কী। আর প্রথমত বলি, ব্রেকিং পিরিয়ডটা হচ্ছে একটা বাইক যখন বিল্ড করা হয় নর্মালি হায়ার সিসি বাইকগুলোতে কিন্তু ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয় না। ওই বাইকগুলো এমনভাবে বিল্ড করা হয় যে ওগুলোর কোনো ব্রেকিং পিরিয়ডটা নেই। জাস্ট আপনি বাইকটা কিনবেন অ্যান্ড ওইটা আপনার ইচ্ছামতো রাইড করবেন। বাট আমাদের দেশে নর্মালি যেটা হয় 150 থেকে 165 সিসি পর্যন্ত আমাদের দেশে বাইকগুলো নিয়ে আসা হয়, আর এই বাইকগুলোতে ব্রেকিং পিরিয়ড দেয়া থাকে। আর এই ব্রেকিং পিরিয়ডটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। অনেকেই বলবে যে ভাই ব্রেকিং পিরিয়ড বলে কিছু নেই। অ্যাকচুয়ালি তাদেরকে বলি যে আপনারা যারা বলেন ব্রেকিং পিরিয়ড বলতে কিছু নেই, প্রতিটা বাইকের সঙ্গে একটা ম্যানুয়াল বুক দেয়া থাকে। জাস্ট ওই বুকটা একটু ভালোভাবে কেয়ারফুলি পড়িয়েন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার বাইকে ম্যানুয়ালি ব্রেকিং পিরিয়ড আছে কি না। সো এই কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার হয়ে যাবেন। যদি আপনার বাইকে ব্রেকিং পিরিয়ড দেওয়া থাকে তাহলে আপনি ব্রেকিং পিরিয়ড মেনটেন করবেন, যদি না দেওয়া থাকে আপনার করার কোনো প্রয়োজন নেই। এইটাই কথা। এখন কত কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হয়? আচ্ছা, ব্রেকিং পিরিয়ডের মেনটেন করার যে কাহিনিটা ওইটাও ম্যানুয়াল বইয়ে ওইটাও ম্যানুয়ালি দেওয়া আছে, ওই ম্যানুয়াল বুকটাতে পেয়ে যাবেন। আচ্ছা, এই বাইকটাতে এটা হচ্ছে Yamaha FZS-V3, এইটাতে 1500 কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড দেওয়া আছে, যে এটা 1500 কিলোমিটার পর্যন্ত এইটা ব্রেকিং পিরিয়ড এটার মেনটেন করতে হবে। তারপর অ্যাকচুয়ালি আমার যে আরেকটা যে বাইক সেটা হচ্ছে সুজুকি জিক্সারের ব্রেকিং পিরিয়ড হচ্ছে ওইটারও 1500 কিলোমিটার, ওইটাও দেওয়া আছে। আর হর্নেটের কিন্তু আবার ব্রেকিং পিরিয়ড হচ্ছে অনলি 500 কিলোমিটার। সো এইটা এক এক বাইকে এক এক রকম। আর নর্মালি আপনি যদি ম্যানুয়ালি বুক যদি আপনি না পড়েন বা ম্যানুয়ালি বই আপনার পড়ার সময় নাই, তাহলে আপনি বলি কিভাবে আপনি আইডিয়ালি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করবেন। আপনার বাইকে আপনি প্রথম 500 কিলোমিটার 5000 RPM-এর ভিতরে আপনি বাইকটা রাইড করবেন। প্রথম 500 কিলোমিটার আপনি 4 থেকে 5000 RPM-এর ভিতরে রাইড করবেন। 4000 RPM ভালো। তারপর আপনি যদি দেখা যায় যে হাইওয়েতে বাইকটা রাইড করেন তাহলে আপনি 5000 RPM-এর ভিতরে বাইকটা রাইড করবেন। এবং সবগুলা গিয়ারে আপনি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করবেন। যেমন আপনার হচ্ছে 1 নম্বর গিয়ারে আপনি বাইক রাইড করবেন, 2 নম্বর গিয়ারে আপনি বাইক রাইড করবেন, 3 নম্বর গিয়ারে আপনি বাইক রাইড করবেন। এমন না যে আপনি 5 নম্বর গিয়ার দিয়েই আপনি 4000 RPM-এ বাইক রাইড করলেন, যে ওই গিয়ারগুলো দেখা গেলো 1 মিনিটের ভিতরে আপনি দিয়ে নিলেন। জাস্ট এমনটা করা যাবে না, আপনাকে সবগুলা গিয়ারেই বাইকটা রাইড করতে হবে। এইটা গেল একটা বিষয়। আর আরপিএমটা প্রথম 0 to 500 কিলোমিটার আপনার 4 থেকে 5000 RPM-এ আপনি বাইক রাইড করবেন। তারপর হচ্ছে 500 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত আপনি 7000 পর্যন্ত RPM ইউজ করবেন। 6 থেকে 7000 RPM, মানে 500-র পরে 1000 পর্যন্ত আপনি সর্বোচ্চ 7000 RPM-এ বাইকটা আপনি রাইড করবেন। আর এরপরে আপনি 1000 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত আপনি 8000 বা 9000 RPM-এর ভিতরে আপনি বাইকটা রাইড করার ট্রাই করবেন, এর উপরে না। সো এইটা গেল আরপিএমের হিসাবটা। আপনি 1500 কিলোমিটার পর্যন্ত এইভাবে মেনটেন করে চলবেন। আর অবশ্যই আপনার যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়ে যাবে আপনি বাইকটার টপ স্পিড চেক করবেন বা আপনি বাইকটা টপ উঠাবেন। এটা মাস্ট বি, আপনার বাইকের টপ উঠাইতে হবে। যে এখন কথা হচ্ছে যে আপনি কেন আপনার বাইকে টপ স্পিড উঠাবেন বা হচ্ছে টপ চেক করবেন। আপনি যদি আপনার বাইকের যদি টপ না উঠান তাহলে আপনি এইভাবে যদি আপনি বাইকটা রাইড করতে চান তো এক সময় যা দেখা যাবে যে আপনার বাইকের কিন্তু টপ স্পিড ওইভাবে আর উঠতেছে না, টপ এন্ডে গিয়ে বাইকের স্পিড ড্রপ করতেছে। সো এইটা কিন্তু একটা মেজর একটা ফ্যাক্ট। আর ব্রেকিং পিরিয়ডটা আপনাকে কেন মানতে হবে এটা বলি। ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে এই কারণ আপনার ইঞ্জিনের যদি লংজিবিলিটি যদি বাড়াইতে চান বা আপনার ইঞ্জিনটা যদি লং টাইম ধরে যদি ভালো রাখতে চান তাহলে আপনাকে ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে। আর 2 নম্বর বিষয়টা হচ্ছে যে আপনার মাইলেজ কিন্তু আপনার ব্রেকিং পিরিয়ড না মেনটেন করলে আপনার বাইকের কিন্তু মাইলেজ ড্রপ করবে। অনেকেই কিন্তু বলে যে বাইকের মাইলেজ আপনার এত বেশি হয়, আমাদের হয় না কেন। আমার জিক্সারটাতে কিন্তু আমি এভারেজে 48 থেকে 50-এর মতো মাইলেজ পাই, যেটা অনেকেই বিলিভ করে না। বাট আমি মাইলেজ টেস্ট করেও একটা ভিডিও বানাইছি। সো ওইখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওইটার আসলে এভারেজ মাইলেজ কত আসে। সো ব্রেকিং পিরিয়ডটা অ্যাকচুয়ালি প্রপারলি মেনটেন করার কারণে কিন্তু বাইকের মাইলেজটা বেশি হয় বা হচ্ছে অ্যাকুরেট মাইলেজটা পাওয়া যায়। সো এইটা একটা ফ্যাক্ট। আর এরপরের যে বিষয়টা থাকে সেইটা হচ্ছে যে
বাইকটা আপনি কোথায় রাইড করবেন। অ্যাকচুয়ালি বাইকটা হাইওয়েতেও রাইড করতে পারেন, বা আপনি বাইকটা নর্মাল রোডও, এরকম রোডও রাইড করতে পারেন। তবে হাইওয়েতে রাইড করলে যে প্রবলেমটা হয় সেইটা হচ্ছে যে আপনার দেখা যায় যে হচ্ছে লং টাইম ধরে 70 বা 80 স্পিডে বাইকটা রাইড করা হয়। সো হাইওয়েতে বাইক রাইড না করাই ভালো। তারপরে যদি আপনি হাইওয়েতে রাইড করতে চান তো একটা ট্রাই করবেন যে সবগুলো গিয়ারে আপনি বাইকটা রাইড করা ট্রাই করবেন। আর লং রাইড করা যাবে কি না, লং রাইড বলতে অ্যাকচুয়ালি যারা ঢাকা থেকে বাইক নিয়ে যায় অনেক জেলাতে, সো তখন দেখা যায় যে ঢাকা থেকে দূরত্বটা হয়ে যায় 200 কিলোমিটার বা 300 কিলোমিটার। জাস্ট বাইকটা কিনেই কিন্তু তারা নিয়ে আসে আর কি। সো এখানে একটা যে বিষয় থাকে, আপনি যখন এই 1500 কিলোমিটারের মধ্যে আপনাকে যেহেতু লং রাইড করা লাগতেছে, সো তখন আপনি যেটা করতে পারেন সেইটা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার পর পর আপনি একটা ব্রেক দেবেন। মিনিমাম 1 ঘন্টার একটা ব্রেক দিয়ে নেবেন। তাহলে হবে কি, আপনার ইঞ্জিনটা একটু রেস্ট পাবে আর কি, মানে ইঞ্জিনটা কুল হওয়ার একটু টাইম পাবে। জাস্ট এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। ইঞ্জিনটা আপনার যেন কুল হওয়ার একটা টাইম থাকে, দেন আপনি এগেইন আবার 40 কিলোমিটার বা 50 কিলোমিটার একটানা রাইড করলেন, আবার আপনি ব্রেক দিয়ে দিলেন। সো এইটা গেল লং রাইডের ক্ষেত্রে। এবং এরপরের যে বিষয়টা আসি হচ্ছে ইঞ্জিন অয়েলের। আচ্ছা, আপনি এখন হচ্ছে কোন ইঞ্জিন অয়েল ইউজ করবেন? মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করবেন, নাকি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করবেন, নাকি ফুললি সিনথেটিক, না সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করবেন? অ্যাকচুয়ালি ব্রেকিং পিরিয়ডে আপনি ট্রাই করবেন মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করার জন্য। কারণ হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল হচ্ছে বেস্ট। যেহেতু ইঞ্জিনটা একটু অমসৃণ থাকে, অ্যান্ড ইঞ্জিনটা মসৃণ হইতে একটু টাইম নেয়, সো দ্যাটস ওয়াই আপনাকে অবশ্যই মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে। এইটা আপনার বাইকের জন্য খুবই ভালো। আর প্রতিবার ইঞ্জিন অয়েল ইউজ করার সময় আপনার যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে অয়েল ফিল্টারটা আপনি চেঞ্জ করে নেবেন। সো অয়েল ফিল্টার ইজ ভেরি ইম্পর্টেন্ট। কারণ দেখা যায় যে ইঞ্জিনের কিছু গুঁড়া থাকে, ইঞ্জিনটা একটু মসৃণ হইতে একটু টাইম লাগে, এবং ওই গুঁড়াগুলো কিন্তু আপনার ওই ফিল্টারেও লেগে থাকে। দ্যাটস ওয়াই আপনি ফিল্টারটাও চেঞ্জ করে নেবেন। আর প্রথম ইঞ্জিন অয়েল আপনি 200 থেকে 300 কিলোমিটারের মধ্যে চেঞ্জ করে নেবেন। এইটা হচ্ছে সবচেয়ে বেটার। আপনার বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি 200 থেকে 300 কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেবেন। যেহেতু বাইকটা আপনার অনেক দিন পরে থাকে, অর্থাৎ শোরুমে যদি পরে থাকে, বা হচ্ছে বাইকটা আপনার ইন্ডিয়া থেকে শোরুম পর্যন্ত আসতে যদি দেখা যায় যে 15 দিন বা 1 মাস সময় লাগে, সো এই সময়টাতে কিন্তু ইঞ্জিন অয়েলটা আপনার দেখা যায় যে তলানিতে পড়ে থাকে। সো দ্যাটস ওয়াই আপনি ট্রাই করবেন 200 থেকে 300 কিলোমিটার এর মধ্যে ফার্স্ট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। অ্যান্ড পরবর্তী ইঞ্জিন অয়েলগুলো আপনি 1500 বা 2000 কিলোমিটার পর পর্যন্ত প্রতি 500 কিলোমিটার পর করে একটা করে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এবং অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, এটা যেন আপনার ইঞ্জিন অয়েলের গ্রেডটা যেন অবশ্যই রিকমেন্ডেড গ্রেড অনুযায়ী হয়। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো ওভারঅল এই জিনিসগুলো আপনাকে মেইনটেইন করতে হবে। সো এরপরে যে বিষয়টা সেইটা হচ্ছে ফুয়েলের বিষয়টা আপনাকে অবশ্যই ভালো মানের ফুয়েল নিতে হবে। সেইটা হচ্ছে যে আপনার ব্রেকিং পিরিয়ড হোক আর যে কোনো পিরিয়ড হোক, ব্রেকিং পিরিয়ডে ট্রাই করবেন একটা ভালো ট্রাস্টেড ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য। সো ওইটা সবচেয়ে ভালো হয়। তাহলে আপনার যেহেতু ইঞ্জিনটা একটু ফার্স্ট টাইমে আপনার একটু অনেক সফট হইতে সময় লাগে এবং ভালো থাকে। সো ইঞ্জিনের জন্য, আপনার ইঞ্জিন ভালো রাখার জন্য অবশ্যই ভালো মানের আপনি একটা ফুয়েল নিয়ে নেবেন। সো ব্রেকিং পিরিয়ডে এইটাও একটা পার্ট। আর এরপর হচ্ছে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভাই পিলিয়ন নেওয়া যাবে কি না। অ্যাকচুয়ালি পিলিয়ন না নেওয়াটা বেটার। আর কারণটা হচ্ছে যে আপনার যেহেতু মানে মোট কথা হচ্ছে ব্রেকিং পিরিয়ডে আপনার ইঞ্জিনের উপর প্রেশার দেওয়া যাবে না। সো যেহেতু ইঞ্জিনের উপর প্রেশার দেওয়া যাবে না, সো দ্যাটস ওয়াই আপনার পিলিয়ন না নেওয়াটাই ভালো। এখন বিষয়টা হচ্ছে যে আপনি পিলিয়ন না নিয়ে কীভাবে থাকবেন। যেহেতু আপনার দেখা যায় যে বন্ধুবান্ধব বা পরিবারের আত্মীয় স্বজন সবাই আছে, তারা একটু নিউ বাইক দেখলে তারা একটু উঠতে চায়। সো ট্রাই করবেন না নেওয়ার জন্য, বাট তারপরও আর কি যদি নেয়াই লাগে অবশ্যই নেবেন। তো ভারী পিলিয়ন না নেওয়ার ট্রাই করবেন। অ্যাকচুয়ালি আপনি বাইকটা যখন বাসা থেকে বের করবেন দিনের প্রথমবার, যেমন আমি এখন বাসা থেকে বাইকটা বের করছি, এখন আমি যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে যে বাইকটা আপনাকে অন করবেন। অন করার পর বাইকটা আপনি নিউট্রাল করবেন। নিউট্রালের পর জাস্ট আপনি
বাইকটা স্টার্ট দিয়ে রাখবেন। এইটা হচ্ছে যে আপনি কোনো প্রকারের থ্রোটলটা রেপ করবেন না, জাস্ট আপনি বাইকটা স্টার্ট দেবেন এবং এইটা নর্মালি 2 থেকে 5 মিনিট মানে 2 মিনিটের মতো আপনি বাইকটা স্টার্ট দিয়ে রাখবেন। এতে করে হবে কি যে হচ্ছে ইঞ্জিন অয়েলটা যেটা থাকে ইঞ্জিনে, এই ইঞ্জিন অয়েলটা কিন্তু উপর নিচে সমানভাবে চলে যাবে আর কি। আর আপনি যদি জাস্ট স্টার্ট দিয়ে যদি বাইকটা যদি রেপ করেন তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা কিন্তু আপনার হচ্ছে বাইকে পুরোপুরি কিন্তু উপরে নিচে যাবে না, তখন একটু প্রবলেম হয় আর কি ইঞ্জিনে। সো ইঞ্জিনের লংজিবিলিটি বাড়ানোর জন্য আপনি ব্রেক ইন পিরিয়ডে অবশ্যই আপনি বাইকটা দিনের প্রথমে আপনি যখন বাইকটা বের করেন তখন অবশ্যই আপনি 2 থেকে 5 মিনিট আপনি বাইকটা স্টার্ট দিয়ে রাখবেন। আর নর্মালি আপনি যে কোনো সময়ে আপনি প্রথম যখন বাইকটা বের করবেন অর্থাৎ 8 ঘন্টা বা 10 ঘন্টা বাইকটা যখন ভিতরে থাকে রেস্টে থাকে তখন কিন্তু আপনি এই কাজটা করবেন। অ্যান্ড অ্যাট দ্য লাস্ট অফ অল আপনার ব্রেকিং পিরিয়ড, আপনারা যারা নিউলি বাইক কিনবেন বা নিউলি বাইক কিনছেন ট্রাই করবেন ব্রেকিং পিরিয়ডটা প্রপারলি মেনটেন করার জন্য। আর কারণ হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট আপনার নিউ বাইকের জন্য। সো দ্যাটস ইট। অ্যান্ড অ্যাট দ্য লাস্ট ইন একটা কথা বলি, সেইটা হচ্ছে যে অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন আর ট্রাই করবেন প্রপার সেফটি মেনটেন করার জন্য। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো থ্যাংক ইউ ওয়াচিং মাই ভিডিওস।